সালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো। সো আজকে আমরা মূলত কানেক্টরের 2019 সালের দিনাজপুর বোর্ডটা সলভ করব। আসো চেষ্টা করছি। উই ক্যানট ওয়ার্ক অন রোড ইন ডার্কনেস। বলছে আমরা অন্ধকারে হাঁটতে পারি না। উইদাউট লাইট, রাস্তায় আলো ছাড়া অন্ধকারে হাঁটতে পারি না। ড্যাশ উই ক্যানট স্টেপ ফরওয়ার্ড ইন আওয়ার লাইফ উইদাউট এডুকেশন। বলতে পারি একইভাবে, তাহলে লিখতে পারো একইভাবে, ইংলিশ কি লিখতে পারো? ইন দ্য সেম ওয়ে, একইভাবে, অথবা লিখতে পারো সিমিলারলি, একইভাবে। শিক্ষা ছাড়াও আমরা আসলে সামনে আগাতে পারি না। বলছে ড্যাশ থ্রু দ্য এজ এডুকেশন হ্যাজ অলওয়েজ বিন কম্পেয়ার টু লাইট অ্যান্ড ড্যাশ ইগনোরেন্স হ্যাজ বিন কম্পেয়ার টু ডার্কনেস। তাহলে লিখতে পারো সো, এই কারণে, বি নাম্বার লিখতাম সো, এই কারণে থ্রু আউট দ্য এজ বলছে সময়ের পর সময় জুড়ে, এডুকেশন হ্যাজ অলওয়েজ বিন কম্পেয়ার্ড, এডুকেশন সবসময় কম্পেয়ার করা হয়, তুলনা করা হয় টু লাইট, আলোর সাথে, অ্যান্ড এবং ড্যাশ ইগনোরেন্স, এবং লিখতে পারো অ্যান্ড অন দ্য আদার হ্যান্ড, অন্যদিকে, অথবা অন দ্য কন্ট্রারি, অন্যদিকে। আমরা জানি উল্টা কথা বলতে এই ধরনের কানেক্টরগুলো ব্যবহার করি, অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, রাইট, অন দ্য আদার সাইড। যাই হোক, তাহলে কি লিখবো? অন দ্য আদার হ্যান্ড, অন্যদিকে, ইগনোরেন্স হ্যাজ বিন কম্পেয়ার টু ডার্কনেস, ইগনোরেন্সকে কী করা হয়? ডার্কনেসের তুলনা করা হয়। দ্যাটস দ্য লাইট অফ এডুকেশন অ্যান্ড লাইট ইন আস, লিখতে পারো ইনফ্যাক্ট, মূলত, অথবা লিখতে পারো ট্রু দ্যাট, অথবা ট্রুলি, সত্যিকারে। তাহলে আমি ইনফ্যাক্ট ব্যবহার করছি, ইনফ্যাক্ট মূলত। বলছে দ্য লাইট অফ এডুকেশন, শিক্ষার আলো, অ্যান্ড লাইট ইন আস, আমাদের কী করে? আলোকিত করে। তারপর লিখলাম ড্যাশ ইট ব্রোডেন আওয়ার মাইন্ড, তাহলে লিখতে পারি আমরা বিসাইডস, এছাড়াও। আমরা জানি অ্যাডিং ইনফরমেশন, তথ্যযুক্ত করার ক্ষেত্রে বিসাইডস, মোর ওভার, ফার্দার মোর, এই ধরনের কানেক্টরগুলো ব্যবহার করি আমরা একই ধরনের কথা যুক্ত করার ক্ষেত্রে। তাই লিখলাম বিসাইডস, কেউ যদি বলে মোর ওভার দিব তাও সমস্যা নেই, ক্লিয়ার। তাহলে লিখলাম বিসাইডস, এছাড়াও, ইট ব্রোডেন আওয়ার মাইন্ড, এটা আমাদের মনকে বড় করে। বলছে অ্যান্ড ওয়াইডেন আওয়ার আউটলুক, এবং আমাদের দৃষ্টিভঙ্গিকে ওয়াইডার করে, অনেক বেশি প্রশস্ত করে। ড্যাশ ইট ইজ এডুকেশন হুইচ হেল্পস আস টু বিকাম গুড সিটিজেন, তাহলে বলতে পারো শিওরলি, নিশ্চিতভাবে, অথবা লিখতে পারো অ্যাগেইন, আবারও, অথবা যদি বলো যে না ইনফ্যাক্ট, মূলত শিক্ষা আমাদেরকে ভালো সিটিজেন হতে সাহায্য করে, লিখতে পারো ইনফ্যাক্ট, অ্যাগেইন, অথবা শিওরলি, যে কোনো একটা লিখতে পারো। ড্যাশ এডুকেশন ক্রিয়েট গুড সিটিজেন অ্যান্ড এনশিওর দ্য স্মুথ ডেভেলপমেন্ট অফ এ কান্ট্রি, তাহলে তুমি জি নাম্বারে লিখতে পারো দেয়ারফর, এই কারণে, এডুকেশন ক্রিয়েট গুড সিটিজেন, এই কারণে, অথবা লিখতে পারো দাস, এইভাবেই, দাস অথবা দেয়ারফর, এই কারণেই শিক্ষা কী করে? একটা ভালো সিটিজেন তৈরি করে। অ্যান্ড এনশিওরস দ্য স্মুথ ডেভেলপমেন্ট অফ এ কান্ট্রি, একটা দেশের স্মুথ ডেভেলপমেন্টকে সে এনশিওর করে। ওকে, ড্যাশ ইগনোরেন্স স্ট্যান্ড অন দ্য ওয়ে অফ ডেভেলপমেন্ট অফ অ্যান ইন্ডিভিজুয়াল, তাহলে এইচ নাম্বারে বলতে পারি অন দ্য আদার হ্যান্ড, অথবা অন দ্য কান্ট্রি, অন্যদিকে, ইগনোরেন্স স্ট্যান্ড অন দ্য ওয়ে অফ ডেভেলপমেন্ট। বলছে ইগনোরেন্স, অজ্ঞতা, মূলত কী হয়? এটা হচ্ছে তোমার যে কোনো একজন ব্যক্তির উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়ায়। ড্যাশ ইগনোরেন্স হ্যাজ ডিট্রিমেন্টাল ইফেক্ট, এটা একটা ক্ষতিকারক প্রভাব রয়েছে, লিখতে পারো মোর ওভার, এছাড়াও, অথবা লিখতে পারো ফার্দার মোর, অথবা লিখতে পারো বিসাইডস, আমি বিসাইডস ব্যবহার করছি, বিসাইডস। ইগনোরেন্স হ্যাজ ডিট্রিমেন্টাল ইফেক্ট, এটা একটা ক্ষতিকারক, ডিট্রিমেন্টাল, ক্ষতিকারক, ইফেক্ট, প্রভাব রয়েছে অন ওভারঅল ডেভেলপমেন্ট অফ এ নেশন, একটা জাতির ওভারঅল ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা নেতিবাচক প্রভাব রয়েছে। ড্যাশ উই শুড কাম ফরওয়ার্ড, লিখতে পারো সো, এই কারণে, অথবা দেয়ারফর, এই কারণেই, উই শুড কাম ফরওয়ার্ড টু এডুকেট এভরি সিঙ্গেল পার্সন অফ আওয়ার কান্ট্রি, আমাদের প্রত্যেকজন মানুষকে শিক্ষিত করতে হবে, অ্যান্ড দেয়ার বাই, এভাবেই কী করতে হবে? এনশিওর করতে হবে ডেভেলপমেন্টটা অফ আওয়ার কান্ট্রি, আমাদের দেশের। দ্যাটস ইট। সো এই হচ্ছে অবস্থা। আনসারগুলো একবার বলি। এ নাম্বার আনসারে তুমি সিমিলারলি, লাইক ওয়াইজ, অথবা ইন দ্য সেম ওয়ে দিতে পারো। বি নাম্বারে তুমি সো ব্যবহার করতে পারো। সি নাম্বারে অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রি ব্যবহার করতে পারো। ডি নাম্বারে ইনফ্যাক্ট, ট্রুলি ব্যবহার করতে পারো, ট্রু দ্যাট ব্যবহার করতে পারো। ই নাম্বারটাতে বিসাইডস অথবা মোর ওভার ব্যবহার করতে পারো। এফ নাম্বারটাতে ইনফ্যাক্ট, শিওরলি, অ্যাগেইন, এগুলো ব্যবহার করতে পারো। জি নাম্বারে দাস ব্যবহার করতে পারো, দেয়ারফর ব্যবহার করতে পারো। এইচ নাম্বারে অন দ্য কন্ট্রি ব্যবহার করতে পারো। আই নাম্বারে তুমি মোর ওভার, বিসাইডস ব্যবহার করতে পারো। যে নাম্বারে সো অথবা দেয়ারফর ব্যবহার করতে পারো। তবে মাথায় রাখতে হবে যে কানেক্টরের ক্ষেত্রে আসলেই শুধুমাত্র এই অল্প কয়েকটা আনসার কারেক্ট, ব্যাপারটা এরকম না, আরও অনেক আনসার কারেক্ট হতে পারে, ক্লিয়ার। সো তোমাদের যদি মনের মধ্যে কোনো আনসার থাকে সেক্ষেত্রে কমেন্টসে জানাতে পারো। সো দেখা হবে নেক্সট ক্লাসে, সে পর্যন্ত সালাম আলাইকুম।